আমেরিকায় তৈরি 5টি সবচেয়ে ভয়াবহ ও বিপজ্জনক যুদ্ধ বিমান যা আজকাল যুদ্ধে ব্যবহৃত হয়। নাম্বার 1, F-22 র্যাপটর। এটি বিশ্বের প্রথম স্টিলথ ফাইটার যা শত্রুর রাডারে ধরা পড়ে না এবং খুব দ্রুত গতিতে উঠতে পারে। আকাশ যুদ্ধে এটি খুবই বিপজ্জনক। নাম্বার 2, F-35 লাইটনিং II। এটি আধুনিক প্রযুক্তিতে তৈরি একটি স্টিলথ বিমান। এটি স্থল, আকাশ ও সমুদ্রে সবখানে আক্রমণ করতে পারে। এটি একাধিক দেশের সেনাবাহিনী ব্যবহার করে। নাম্বার 3, B-2 স্পিরিট। এটি এক ধরনের বড় বিমান যা রাডারে দেখা যায় না। এটি দূর থেকে পরমাণু বা বড় ধরনের বোমা ফেলতে পারে, অনেকটা উড়ন্ত উইঙ্কের মতো দেখতে। নাম্বার 4, A-10 থান্ডারবোল্ট II। এটিকে বলা হয় ট্যাঙ্ক ধ্বংসকারী। এটি নিচে দিয়ে উড়ে শত্রুর ট্যাঙ্ক ও যানবাহন ধ্বংস করে। খুব শক্তিশালী কামান আছে এতে। নাম্বার 5, F-15E স্ট্রাইক ইগল। এটি একটি পিয়ার ওয়ার্কিং বিমান। এটি আকাশ যুদ্ধ ও বোমা ফেলার কাজ একসাথে করতে পারে।